মুক্তঝুরি একটি একবর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। এই গাছ 1 থেকে 3 ফুট পর্যন্ত উঁচু হয়। এই গাছে নাকছাবির মতো সবুজ রঙের ফুল হয়। এটি সাধারণত ছায়াময় ও স্যাঁতসেঁতে জায়গায় বেশি জন্মায়। এছাড়াও রাস্তার ধারে অব্যবহৃত জমিতে দেওয়ালের ফাটলে এই গাছ জন্মাতে দেখা যায়। এই গাছ বাংলাদেশ সহ ভারত, দক্ষিণ পূর্ব এশিয়া, ইয়েমেন, নাইজেরিয়া ও নিরক্ষীয় অঞ্চলে জন্মায়। এই গাছের মূল সহ সমগ্র গাছটাই ঔষধি রূপে ব্যবহার হয়ে থাকে। তো দর্শক, চলুন মুক্তাঝুরি গাছের ঔষধি গুণাগুণগুলি জেনে নেই। মুক্তাঝুরির পাতার রস অল্প পরিমাণ নিয়ে ঘিয়ের সাথে মিশিয়ে শিশুর বুকে মালিশ করলে শিশুর হাঁপানি ভালো হয়। শিশুর তারকা রোগ হলে মুক্তাঝুরির শুকনো গাছ পানিতে সেদ্ধ করে এই কাত লবণ মিশিয়ে শিশুকে খাওয়ালে উপকার পাওয়া যায়। বিষা কামড়ালে মুক্তাঝুরির কাঁচা পাতা বেটে প্রলেপ দিলে যন্ত্রণা এবং বিষ কেটে যায়। কানে ব্যথা বা যন্ত্রণা হলে শুকনো মুক্তাঝুরির গাছ পানিতে সেদ্ধ করে এই পানি সকাল বিকেল কানে 1 ফোঁটা করে দিলে উপকার পাওয়া যায়। কাঁচা মুক্তাঝুরির পাতা বেটে একদিন পরপর প্রলেপ দিলে সুলি সেরে যায়। শুকনো মুক্তাঝুরির গাছ সহ পানিতে সেদ্ধ করে এই কাত চিনির সাথে শিশুকে খাওয়ালে বুকে সর্দি বসলে উঠে যায়। মাথায় ক্ষত হলে মুক্তাঝুরির পাতা বেটে প্রলেপ দিলে ক্ষত ভালো হয়ে যায়। মুক্তাঝুরির পাতার রস পান করলে বমি ভালো হয়। আগুনে শরীরের কোনো অংশ পুড়ে গেলে মুক্তাঝুরির পাতার কাত লাগালে জ্বালা যন্ত্রণা কমে যায়। মুক্তাঝুরির পাতার রস পান করলে বমি উদ্রেক হয়। শুকনো মুক্তাঝুরির পাতার গুঁড়ো পানির সাথে খেলে কৃমি দূর হয়। এই গাছের রস চাল দিয়ে তিলের তেলের সাথে মালিশ করলে বাতের ব্যথা উপশম হয়। দর্শক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।